তো গাইস চলো প্রথমত আমরা টয়গুলোকে কালেক্ট করার জন্য এদিকটাতে আমি একটা ঝুড়ি দেখতে পেয়েছি। তো এই ঝুড়িটাকে আমি প্রথম কালেক্ট করব, তারপরে এর ভিতরে আমি রাখবো। গাইস চলো ভিডিওটা আমরা শুরু করে ফেলি। তো এদিকটাতে গাইস আমি দেখে ফেলেছি একটি অ্যানিম্যাল ক্যারিয়ার ট্রাক, খুব সুন্দর। ওয়াও, এটির রেড কালার এবং ইয়েলো কালার। তো পেয়ে গিয়েছি আমার প্রথম টয়। দেখা যাক এর পরের টয়টি কি হতে পারে। ওয়াও, এখানে পেয়ে গিয়েছি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি গার্বেজ ট্রাক। তো আমরা পেয়ে গেছি আমাদের দ্বিতীয় টয়। দেখা যাক এর পরের টয় কি হতে পারে। ওয়াও, পেয়ে গিয়েছি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি স্পাইডারম্যান কার, খুব সুন্দর ব্লু কালার। ওয়াও, এদিকটাতে রেড কালার, ব্লু রেড দুটাই সেম বাট দুটো কালার, খুব সুন্দর একটি স্পাইডারম্যান কার। ওয়াও, তো আমি আরও একটি টয় পেয়ে গিয়েছি। দেখা যাক। ওয়াও, পেয়ে গিয়েছি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি মিক্সার ট্রাক, খুব সুন্দর একটি টয় ভেহিকেল। আমি পেয়ে গিয়েছি একটি মিক্সার ট্রাক। দেখা যাক এর পরের টয়টি। ওয়াও গাইস, পেয়ে গিয়েছি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি ফানি পুলিশ কার। এদিকটাতে লাইটটা রয়েছে খুব ফানি। ওয়াও, পুলিশ কার। পেয়ে গিয়েছি আরও একটি টয়। এখন দেখা যাক এর পরের টয়টি কি হতে পারে। ওয়াও, পেয়ে গিয়েছি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি স্কুল বাস, খুব সুন্দর রেড কালার একটি স্কুল বাস। তো দেখা যাক। তো খুব সুন্দর সুন্দর টয় আজকে। ওয়াও, দেখে ফেলেছি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি ট্যাঙ্ক ট্রাক, খুব সুন্দর একটি ট্যাঙ্ক ট্রাক। ওয়াও, দিকটাতে ব্লু, ইয়েলো, রেড, অরেঞ্জ, গ্রিন কয়েকটি কালার কম্বিনেশন, খুব সুন্দর একটি ট্যাঙ্ক ট্রাক। ওয়াও, তো পেয়ে গিয়েছি আরও একটি টয়। দেখা যাক এর পরের টয়টি কি হতে পারে। ওয়াও, এটি একটি এক্সকেভেটর, খুব সুন্দর একটি এক্সকেভেটর। ওয়াও, ইয়েলো ব্ল্যাক কালার কম্বিনেশন, খুব সুন্দর একটি এক্সকেভেটর। খুব সুন্দর একটি পরিবেশ। তো এখানে টয় খুঁজতে অনেক ভালো লাগারই কথা আমার। ওয়াও, পেয়ে গিয়েছি আরও একটি টয়, যেটি হচ্ছে ওয়াও, এটি 2-in-1 ডাম্প এবং বুলডোজার, ডাম্প ট্রাক প্লাস বুলডোজার। ওয়াও, খুবই সুন্দর একটি ভেহিকেল, যেটি খুব আকর্ষণীয় এবং খুব চমৎকার দেখতে। তো এই টয়টির সাথে সাথেই আমার আজকে সবগুলো টয় কালেক্ট করা শেষ হয়ে গিয়েছে গাইস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।